আজকে আমরা শেয়ার করব ইটালিয়ান ডেজার্ট প্যানা কোটা রেসিপি। ওয়াটারমেলন ফ্লেভারের জন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দেবো 3 কাপ তরমুজের রস, দিয়ে দেবো 1 চামচ আগার আগার, চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এরপর মিডিয়াম হিটে আমরা এটাকে স্টির করব এবং ততক্ষণ স্টির করব যতক্ষণ না ঠিক হয়ে আসে। ঠিক হয়ে গেলে একটা পাত্রে ট্রান্সফার করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। এরপর অ্যাড করব গ্রিক ইয়োগার্ট এবং মিক্স করব যতক্ষণে এরকম ক্রিমি টেক্সচার আসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পাউডার সুগার এবং তারপরে আরেকবার ভালো করে মিক্স করে আমরা এই পুরো মিক্সচারটাকে ট্রান্সফার করে দেবো একটা কাঁচের বোলে এবং তারপর ফ্রিজের মধ্যে 2 থেকে 3 ঘন্টা সেট হতে দেবো। 2 থেকে 3 ঘন্টা পরে এটা ফ্রিজে রাখলে এটা সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পরে এটাকে আমরা ডিমোল্ড করব এবং তারপরে ওপর থেকে গার্নিশ করে দেবো কিছুটা লেমন জেস্ট দিয়ে, আর দিয়ে দেবো মধু। মধুটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দেবো একটা পুদিনা পাতা। ব্যাস, আমাদের প্যানা কোটা রেডি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানান, আর এরকম আরও রেসিপি পেতে ফলো করুন। বাই বাই।